তীব্র তুষারপাতের মধ্যে একদল শিল্পী সুর তুলেছেন মঞ্চে। অবাক করা বিষয় হচ্ছে, গিটার, তবলা সহ যেসব বাদ্যযন্ত্র দিয়ে সুর তুলেছেন তা সবই বানানো হয়েছে বরফ দিয়ে। বৈরী আবহাওয়া উপেক্ষা করে রোমাঞ্চকর এই কনসার্ট উপভোগ করছেন দর্শনার্থীরা। এই আয়োজন ইউরোপীয় সাংস্কৃতিক রাজধানী 2026 কর্মসূচির উদ্বোধন উপলক্ষে। এবার ইউরোপিয়ান ক্যাপিটাল অব কালচার নির্বাচিত হয়েছে ফিনল্যান্ডের উত্তরের শহর ওউলু। 3 দিনব্যাপী বর্ণাঢ্য সাংস্কৃতিক আয়োজনের মধ্য দিয়ে শুরু হয় উৎসব। শহরের বিভিন্ন স্কোয়ার, থিয়েটার, জাদুঘর এবং খোলা জায়গায় একসঙ্গে হয় কনসার্ট, নৃত্য পরিবেশন, নাটক এবং শিল্প প্রদর্শনী। স্থানীয় ফিনিশ শিল্পীদের পাশাপাশি অংশ নেয় ইউরোপের বিভিন্ন দেশের শিল্পীরাও। সমসাময়িক সঙ্গীতের সঙ্গে ছিল লোকজ সুর, আদিবাসী সংস্কৃতির পরিবেশনা, আধুনিক ইলেকট্রনিক মিউজিক শো ও ভিজুয়াল আর্ট। শিশু ও পরিবার কেন্দ্রিক আয়োজনও ছিল উৎসবের গুরুত্বপূর্ণ অংশ। ওয়ার্কশপ, ওপেন পারফরমেন্স ও কমিউনিটি আর্ট প্রজেক্টে সরাসরি অংশ নেন স্থানীয় বাসিন্দা ও বাংলাদেশি প্রবাসীরা। এর মাধ্যমে আমরা ইউরোপিয়ান কালচারগুলো দেখতে পারছি, ওরা কিভাবে সেলিব্রেট করে। মাল্টিকালচারাল অনেক ডাইভার্সিটি দেখতে পারলাম। সো এখানে আমরা যারা বাংলাদেশি কমিউনিটির ইমিগ্রেন্টরা আছি সবাই খুব এনজয় করেছি। এই একটা অনুষ্ঠানেই ইউরোপের বিভিন্ন জাতিগোষ্ঠীর যে তাদের কালচারাল প্রোগ্রাম, এটা দেখার একটা সুযোগ আমার হয়েছে এই প্রোগ্রামে। বিভিন্ন ধরনের বৈচিত্র্যতা আছে, কালচারাল যত বৈচিত্র্যতা আছে সবগুলো আমরা একসাথে একই জায়গায় দেখতে পারতেছি। আয়োজকরা বলছেন, সংস্কৃতি একটি শহরের আত্মপরিচয় তুলে ধরে। ওউলু শহরের এই যাত্রা ইউরোপ জুড়ে নতুন সংযোগ তৈরি করবে। সংস্কৃতির মাধ্যমে মানুষ, ইতিহাস ও ভবিষ্যৎ এক সুতোয় বাঁধা যায়। এই উৎসব শুধু বিনোদনের আয়োজন নয়, বরং পুরো 2026 সাল জুড়ে চলা সাংস্কৃতিক কর্মসূচির সূচনা। এই বছরে প্রায় 2 শতাধিক সাংস্কৃতিক ইভেন্ট অনুষ্ঠিত হবে ওলু শহর ও আশপাশের অঞ্চলে। ইউরোপীয় ইউনিয়নের ইউরোপিয়ান ক্যাপিটাল অব কালচার একটি মর্যাদাপূর্ণ উপাধি, যা শুরু হয় 1985 সালে। প্রতি বছর এক বা একাধিক শহরকে এই উপাধি দেয়া হয়। তীব্র শীত আর দীর্ঘ অন্ধকারকে উপেক্ষা করে এই সাংস্কৃতিক উৎসব বাড়তি মাত্রা যোগ করেছে নাগরিকদের মাঝে। প্রবাসী এবং দূর দূরান্ত থেকে অনেকেই এসেছেন এই উৎসব উপভোগ করতে। মহিউদ্দিন মধু, সময় সংবাদ, ফিনল্যান্ড।